পরগনার জয়নগরের নীলপিঠে হ্যাম রেডিও নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সুন্দরবনের বিপর্যয় প্রবণ এলাকার খবরাখবর যাতে মুহূর্তের মধ্যে প্রশাসনের কাছে পৌঁছতে পারে সে ব্যাপারে হ্যাম রেডিও মুখ্য ভূমিকা নিতে পারে বলে বিভিন্ন বক্তা তাদের বক্তব্যে তুলে ধরেন। অনুষ্ঠানে রাসমণি সদর ও ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজিত এই আলোচনা চক্রে বক্তব্য রাখেন সুন্দরবনের বিশিষ্ট গবেষক সুভাষ আচার্য, রাসমণির সাধারণ সম্পাদক অমিতাভ রায়, হ্যাম রেডিও সম্পাদক অঙ্কুরিশ নাথ বিশ্বাস। পরে তিনি দূরদর্শনকে জানান, সুন্দরবনের প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় ছাত্রছাত্রীদের নিয়ে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় তারা রেডিও স্টেশন করতে চান। এই হ্যাম রেডিও যাতে স্কুলের পাঠ্যপুস্তকেও স্থান দেওয়া হয় সে ব্যাপারে রাজ্য সরকারের কাছে তিনি অনুরোধ করেছেন। এছাড়াও ডিজাস্টার ম্যানেজমেন্টের মধ্যে যদি হ্যাম রেডিওকে অন্তর্ভুক্তি করেন তাহলে এই প্রাকৃতিক বিপর্যয়ে সুন্দরবনের মতন অঞ্চল, যে সাইক্লোন প্রবণ অঞ্চল, যেটা যে কোনো সময় বিপদের মুখোমুখি হতে পারে, সেসব জায়গায় স্কুলের ছাত্রছাত্রীরা অনেক বেশি দাবি করলে পরে রেডিও কমিউনিকেশনটা নিয়ে তাহলে সরকারেরও ভালো হবে এবং রিলিফ ওয়ার্কের ক্ষেত্রে সুবিধা হবে। কারণ বিপর্যয়ের সময় কমিউনিকেশনটাই হচ্ছে প্রথম জিনিস যেটা প্রশাসনকে সাহায্য করে তার প্রক্রিয়া করার জন্য।